হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম তোমাদের সবাইকে। তো তোমরা যারা ক্লার্কশিপের প্রিলিমস পরীক্ষায় পাশ করার পর মেন্স দিয়েছো, এরপরে অনেকেই হয়তো টাইপিংয়ের জন্য কি করবে সেই বিষয়গুলো খুঁজছো আর বুঝতে পারছো না কীভাবে টাইপিংটা শুরু করবে। তো তাদের জন্য একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করবো যে তোমরা প্রাথমিকভাবে কিভাবে টাইপিং প্র্যাকটিস শুরু করবে। তো আমি আমার প্রিপারেশান ফেজে কী করেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি সিএইচএসএল পরীক্ষা দিয়েছি, সিজিএল দিয়েছি, তো সেখানেও টাইপিং টেস্ট আসতো। তো সিএইচএসএলে তখন 35 ওয়ার্ড পার মিনিট স্পিড প্রয়োজন ছিল, আর আমি এভাবে প্র্যাকটিস করে আমার স্পিড তখন হয়েছিল 40 ওয়ার্ড পার মিনিট। তো তোমাদের ক্লার্কশিপে তো 20 ওয়ার্ড পার মিনিটের স্পিড দরকার, ইংলিশের ক্ষেত্রে বলছি, আর বাংলায় 10 ওয়ার্ড পার মিনিট দরকার। আর তোমাদের হয়তো 10 মিনিট টাইম দেবে, তার মধ্যে মোটামুটি 200 ওয়ার্ড কিন্তু তোমাদের টাইপ করতে হবে। তো আমি এই ভিডিওতে বাংলা টাইপিংয়ের ব্যাপারে কিছু বলবো না, কারণ সেই ব্যাপারে আমার কোনো নলেজ নেই। আমি যেহেতু ইংলিশ টাইপিংয়েই এক্সামের আগে দিয়েছি, তো তোমরা হয়তো অনেকেই ইংলিশেই টাইপিং টেস্টটা দেবে, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো প্রথমেই আমি বলবো, তোমাদের যদি ল্যাপটপ থেকে থাকে তাহলে তোমরা একটা এরকম কিবোর্ড একটা কিনে নাও, আর ডেস্কটপ থাকলে তো তার সাথে কিবোর্ড থাকবেই। আর যারা মোবাইলে প্র্যাকটিস করতে চাও তাদের জন্য কিবোর্ড কিনে নিতে পারো একটা। তো কেন বলছি কিবোর্ড কিনতে, কারণ দেখো, ল্যাপটপ যাদের আছে, ল্যাপটপের যে কিগুলো থাকে তার সঙ্গে কিবোর্ডের কিয়ের কিন্তু অনেকটাই পার্থক্য আছে। আর তোমাকে পরীক্ষার সময় কিবোর্ডই দেবে, আর কিবোর্ডেই তোমাকে টাইপ করতে হবে। তো কিবোর্ডে টাইপ করলে তোমার হাতও অনেকটা কিবোর্ডের সাথে সেট হয়ে যাবে। বাড়িতে যত তুমি টাইপ করবে, পরীক্ষায় ততটা কনফিডেন্স তোমার আসবে। আর এবার চলো শুরু করি আমরা কিভাবে টাইপিংটা শুরু করব। তো প্রথমেই দেখো, এখানে এফের গায়ে একটা দেখো দাগ রয়েছে, আর এদিকে জে এর গায়ে একটা দাগ রয়েছে। তো এই এফ আর জেতে আমরা ইন্ডেক্স ফিঙ্গার দুটো রাখবো, আর বাকিগুলো তার পাশের কিগুলোতে রাখবো, বাকি 4টা আঙুল। তো এইরকমভাবে আমরা প্রথমে আঙুলগুলো রাখবো টাইপিং শুরু করার আগে। তো কি হলো, এ এ এতে লিটিল ফিঙ্গারটা থাকবে, তারপরের ফিঙ্গারটা এসে থাকবে, তারপরে ডি, আর ইন্ডেক্স ফিঙ্গারটা এফে। এই পাশ থেকে যদি দেখি, ইন্ডেক্স ফিঙ্গার থাকবে জেতে, তারপরে কি কেতে, তারপরে এল, তারপর সেমিকলনে। এরকম করে আমরা রাখবো। এবার প্রথমে কি করব, প্রথমে আমরা ল্যাপটপ বা ডেস্কটপে একটা ওয়ার্ড বা নোটপ্যাড যে কোনো একটা খুলে নেবে, খুলে শুধু টাইপ কি করবে, দেখো এ এ এস ডি এফ স্পেস সেমিকলন এল কে জে স্পেস, এ এস ডি এফ স্পেস সেমিকলন এল কে জে স্পেস। এরকম করে তোমরা মুখে জোরে জোরে বলবে আর টাইপ করবে, এ এস ডি এফ স্পেস সেমিকলন এল কে জে স্পেস। এরকম করে তোমরা প্রথমে টাইপিং করবে। তো সবার প্রথমে আমরা কি করলাম, 1 নম্বর কাজ, যারা বেসিক থেকে টাইপিং শুরু করছো তাদের জন্য বলছি। তো 1 নম্বরে প্রথম দিন কিভাবে শুরু করবে, এ এস ডি এফ স্পেস সেমিকলন এল কে জে স্পেস, এ এস ডি এফ স্পেস সেমিকলন এল কে জে স্পেস। এরকম করে আরও চলতে থাকবে, এরকম করে তোমরা ওয়ার্ডে বা নোটপ্যাডে টাইপ করবে। এটা তোমাদের প্রথম দিনের কাজ হবে। তো এটাতে যখন তোমরা কনফিডেন্স পেয়ে যাবে, তারপরে দ্বিতীয় নম্বরে আমরা কি করব, দ্বিতীয় দিন কি করব, দ্বিতীয় দিন আমরা আবার করব কি, আবার এখানে এইভাবে রাখবো হাত, এ এস ডি এফ স্পেস সেমিকলন এল কে জে স্পেস, এটা প্রথম কাজ। তারপরে এ এস ডি এফ জি এফ স্পেস সেমিকলন এল কে জে এইচ জে স্পেস। আঙুলগুলো কীভাবে দিচ্ছি তোমরা দেখতে পাচ্ছ, এ এস ডি এফ জি এফ স্পেস স্পেস আমরা এই ফিঙ্গার দিয়ে দিচ্ছি স্পেস, এ এ এস ডি এফ জি এফ স্পেস সেমিকলন এল কে জে এইচ জে স্পেস। এই জিনিসটার প্র্যাকটিস করব। তো সেকেন্ড প্র্যাকটিসটা কী হবে, এটা আমি এখানে স্মল লেটারই লিখেছি, এ এস ডি এফ এইচ, এ এস ডি এফ জি এফ স্পেস সেমিকলন এল কে জে এইচ জে, আবার স্পেস, এইভাবে চলতে থাকবে। তো দ্বিতীয় দিনের কাজ এটা, প্রথম দিন এটা করলে, দ্বিতীয় দিন এটা একবার করলে, তারপরে আবার এটা করলে। বোঝা গেল? এই প্র্যাকটিসটা করে নিয়ে তারপর এই প্র্যাকটিসটা করবে। অবশ্যই এটা প্রথম দিন বললাম জন্য প্রথম দিন করে দ্বিতীয় দিনে এটা জাম্প করবে তা না, অবশ্যই এটাতে কনফিডেন্স আসবে, তারপরে দ্বিতীয় 2 নম্বর কাজ এটা তোমার হবে।
এবার এটাতে যখন কনফিডেন্স চলে আসবে তারপর কি করবে, তারপর এখানে হাত রাখবে, রেখে উপরের রোতে চলে যাবে। কিউ কিউ ডাব্লিউ ই আর স্পেস POIU স্পেস, হাত কিন্তু এখানে থাকবে, এখান থেকে উপরে উঠছি, ঠিক আছে। QWER স্পেস POIU স্পেস, QWER স্পেস POIU স্পেস, এরকম বলে বলে করতে হবে, জোরে জোরে বলে বলে করতে হবে। QWER স্পেস POIU স্পেস, এটা হচ্ছে বলে বলে এরকম প্র্যাকটিস 3 নাম্বার প্র্যাকটিসটা করতে হবে। তাহলে 3 নাম্বার প্র্যাকটিসটা কী করবে, এটা বড় হাতের লেটারেই লিখছি আমি। আর হ্যাঁ, টাইপিং করার সময় কিন্তু পরীক্ষার সময় একবার চেক করে নিবে যে ক্যাপসলকটা, এই যে এখানে যে ক্যাপসলক বটনটা আছে এটা অফ আছে কি না। অবশ্যই অফ করে তোমরা টাইপ শুরু করবে, কারণ এক্সামের সময় বা নর্মালি ম্যাক্সিমাম লেটার কিন্তু তোমার স্মল লেটারেই টাইপ করতে হয়। যদি কিছু তোমার ব্লক মানে ক্যাপিটাল লেটারের প্রয়োজন হয় তখন কি করবে, ধরো ইউ ক্যাপিটালের দরকার, এটা দিয়ে এখানে শিফট টিপলে ইউ করলে, এই যে এখানে শিফট টিপলাম ইউ করলাম, তাহলে শিফট টিপে ইউ করলে ওটা ক্যাপিটাল হয়ে যাবে। আবার ধরো ডাব্লিউ তোমার দরকার, ডাব্লিউ কীভাবে করবে, এখানে শিফট টিপবে ডাব্লিউ করে দিলে, শিফট টিপে ডাব্লিউ করে দিলে, তাহলে ক্যাপিটাল হয়ে গেল। আর বাকি ক্যাপসলকে হাত দেওয়ার কোনো দরকার নেই, বাকি সব স্মলেই হবে। তো 3 নাম্বার প্র্যাকটিসের কথা কি বললাম, QWER স্পেস POIU স্পেস। তো 3 নাম্বার প্র্যাকটিস এটা হয়ে গেল। এবার 4 নাম্বারে কী করবে, 4 নাম্বারে দেখো সিমিলারলি এখানে হাত দিব, হাত দিয়ে শুরু করব। QWERTR স্পেস POIU স্পেস, QWERTR স্পেস POIU স্পেস। তো এটা হবে তোমার 4 নাম্বার কাজ। কি হলো, QWERTR স্পেস POIU স্পেস, এভাবে কিন্তু চলতে থাকবে। তো এগুলো যে আমি বলছি এগুলো কিন্তু একদিনে আসবে না, হয়তো ASDF এটার জন্যই তোমার 2 দিন বা 3 দিন সময় লাগলো, তারপরে এটাতে চলে আসবে, এটাতেও 2 দিন হয়তো লাগলো। মানে এখন কিন্তু তোমাদের কাছে যেহেতু এখনও টাইপিংয়ের ডেটটা দেয়নি, তো এখন থেকে শুরু করলে আশা করি তোমাদের পরীক্ষা আস্তে আস্তে তোমরা টাইপিংয়ে অনেকটাই কনফিডেন্স চলে আসবে। আর টাইপিং করার সময় একটা জিনিস মনে রাখবে, কখনোই স্পিডের দিকে ধ্যান দিবে না, নির্ভুলের ভাবে টাইপ করার চেষ্টা করবে। স্পিড এখন নর্মালি তোমাদের কম থাকবে, সেটার দিকে ধ্যান দিলে কিন্তু চলবে না। তোমরা নির্ভুলভাবে স্লোলি টাইপ করতে থাকবে, স্পিড অটোমেটিক বাড়বে। যেইভাবে আমি বলছি সেইভাবে টাইপ করবে, তাহলে স্পিড অটোমেটিক বাড়বে। যেরকম প্রসেসে আমি বললাম এইভাবে আঙ্গুলগুলো হাতগুলো প্লেস করে যেভাবে বললাম সেইভাবে যদি টাইপ তোমরা করতে থাকো, স্পিড অটোমেটিক কিন্তু বাড়বে। তো এরপরে নিশ্চয়ই বুঝে গেছো এরপরেরটা আমি কি বলবো। এখানে হাত রেখে এইভাবে হাত উপর দিকে উঠবে, এইভাবে উঠবে, নিচ দিকে নামবে, এইভাবে নামবে, ঠিক আছে। তো কী হবে, ZXCV স্পেস /.M স্পেস, ZXCV স্পেস /.M স্পেস, এটা হবে তোমার 5 নাম্বার কাজ। 5 নাম্বার কাজ তাহলে কি হবে, ZXCV স্পেস /.M স্পেস, এরকম করে টাইপিং হবে। সিমিলারলি 6 নাম্বারে কী করবে, 6 নাম্বারে জেড এখানে প্লেস করবে হাতগুলো প্রথমে, তারপরে ZXCV স্পেস /.M স্পেস, ZXCV স্পেস /.M স্পেস, ZXCV স্পেস /.M স্পেস, এরকম বলে বলে কিন্তু অবশ্যই কিন্তু বলে বলে করতে হবে মুখে। 6 নম্বর কাজ ZXCV স্পেস তারপরে /.M আবার স্পেস, এরকম করে চলতে থাকবে। ZXCV স্পেস /.M স্পেস, তো এরকমভাবে চলবে। তো এই যে প্র্যাকটিসটা বললাম এটা কিন্তু বারবার করতে হবে। তো এটা করার পরে তোমরা কি করবে,
এরপরে তোমরা এখানে হাত রেখে ABCD টাইপ করবে, ABCDEFGHIJKLMNOP এরকম করে তোমরা কিন্তু টাইপ করবে। তো এইগুলো করার পরে তোমার হাত কিবোর্ডের সাথে অটোমেটিক সেট হয়ে যাবে। তো নেক্সট ট্রাই করবে কি A থেকে Z অবধি টাইপ করার চেষ্টা করবে 7 নম্বর লেসনে। তো এইটা যখন তোমার পুরোপুরি কনফিডেন্স চলে আসবে এই কটা লেসনে, তো তারপরে কি করবে তারপরে আমি বলছি। তো এরপরে তোমরা ল্যাপটপ বা ডেস্কটপে ক্রোম ওপেন করে নিবে। ক্রোম ওপেন করার পরে এখানে টাইপ করবে টাইপিং বাবা বলে একটা সাইট আছে, সেটা সার্চ করবে। তো সার্চ করার পরে এখানে দেখো ইন্ডিয়ান লার্নিং টাইপিং ওয়েবসাইট বলে একটা খুলবে, টাইপিং বাবা। তো এখান থেকে তোমরা টাইপ টেস্ট কিন্তু দিতে পারবে। কীভাবে দেবে দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণভাবে ফ্রি। তোমরা হয়তো অনেকেই পেইড কোর্স নেওয়ার কথা ভাবছো। আমি বলছি পেইড কোর্স নেওয়ার কোনো দরকার নেই। সম্পূর্ণভাবে আমি যেই স্টেপগুলো তোমাদের শেয়ার করলাম সেগুলো করো, আর এই যে ওয়েবসাইটটার থেকে ফ্রিতে তোমরা টাইপ টেস্ট দিতে থাকো, তাহলে আর কোনো কিছুর দরকার নেই। দেখো এখানে টাইপিং টিউটর বলে একটা সাইট আছে। তো এখানে সিলেক্ট করে তুমি যদি ইংলিশ টাইপিং টিউটরে চলে যাও, তো এইখানে গিয়ে দেখো এই যে এই পাশে সিলেক্ট লেসন, অনেকগুলো লেসন আছে। এগুলো যে একটা একটা করে তোমরা কিন্তু টাইপ করতে পারবে। দেখো JJFF JJ এরকম করে টাইপ করতে পারো তোমরা। এইভাবে লেসনগুলো কমপ্লিট করতে পারো। এখান থেকেও সুন্দর একটা প্র্যাকটিস হয়ে যাবে। তারপরে দেখো এখানে এই যে টাইপিং টেস্ট বলে একটা আছে উপরে, এখানে যদি সিলেক্ট করো, তারপরে দেখো এই যে ইংলিশ টাইপিং টেস্ট, এটাতে চলে যাবে। তো এখানে তোমার নাম লিখলে, তারপর কত মিনিটের টেস্ট দিবে, 1 মিনিট 2 মিনিট 5 মিনিট বা 10 মিনিট, 10 মিনিট সিলেক্ট করে নিলে। তারপর এখানে ডিফল্ট থেকে র্যান্ডম ওয়ার্ড আছে, বা এখানে অনেকগুলো প্যাসেজ আছে, যে কোনো প্যাসেজের উপরে তোমরা একটা একটা করে প্যাসেজ তোমরা টাইপ করতে পারো। তারপর এখানে ওয়ার্ড লিমিট দেওয়া আছে। দেখো তোমাদের এমনি কতটা আসবে, এমনি তো 200 ওয়ার্ড টাইপ করতে হবে। আমি বলবো যে 10 মিনিটে তোমরা 200-র বেশি রাখবে, মোটামুটি 250 বা কত 260 এরকম লিমিট রাখবে করে তোমরা এখানে তারপর স্টার্ট এক্সাম মোড, স্টার্ট প্র্যাকটিস মোড হচ্ছে, স্টার্ট এক্সাম মোড করবে। এখানে দেখো যে চলে আসছে। এবার তোমরা এখানে নিচে গিয়ে স্টার্ট টাইপিং হেয়ার এখানে ক্লিক করবে, করে টাইপিং শুরু করে দিবে। এখান থেকে তোমরা টাইপিং টেস্ট কিন্তু এখানে টাইপিং শুরু করলে দেখো এখান থেকে শুরু করলে দেখো এখানে টাইম কমতে থাকবে আর এখানে টাইপিং শুরু হবে। তো এইভাবে কিন্তু তোমরা টাইপ প্র্যাকটিস করতে পারো। তো আমিও এইভাবেই প্র্যাকটিস করেছি, কোনো রকম পেইড কোর্সের সাহায্য আমারও লাগেনি। তো এটাই এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এটাই তোমাদের শেয়ার করলাম। আশা করি এটা তোমাদের অনেকটা উপকার হবে। তো চলো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।